প্রথম দিনের যুদ্ধারম্ভ। বলেন বৈশম্পায়ন, শুনো জন্মে জয়, সৈন্য কোলাহল যেন সমুদ্র প্রলয়। দুই দলে শঙ্খনাদ সিংহনাদ ধ্বনি, অগ্র হইলেন যত রথী নৃপমণি। অর্জুনেরে কহিলেন দেবনারায়ণ, ভীষ্মের সহিত আজি তুমি করো রণ। ভীষ্মের সহিত আজি তুমি করো রণ। তবে ভীষ্ম মহাবীর শান্তনু নন্দন, অর্জুন সম্মুখে এলো করিবারে রণ। পিতামহে প্রণাম করিল ধনঞ্জয়, কল্যাণ করেন ভীষ্ম বলি হোক জয়। রণসজ্জা বিভূষিত দেখি ভীষ্ম বীরে, বিজয় বিনয়ে তারে জিজ্ঞাসেন ধীরে। কোন হেতু যুদ্ধ সজ্জা দেখি মহাশয়, তোমার সমান কুরু পাণ্ডুর তনয়। দুর্যোধন সাহায্য করিতে তব মন, তুমি যুদ্ধ করিলে না করি নিবারণ। ভীষ্ম বলিলেন পার্থ কহিলা প্রমাণ, ক্ষত্র ধর্ম আছে হেন না করিব আন। গোবিন্দেরে বলিলেন শান্তনু নন্দন, সারথি হইলে প্রভু ভক্তের কারণ। সাধু পাণ্ডু সাধু কুন্তি পুত্র জন্মাইল, ত্রিদশ ঈশ্বর যার সারথি হইল। এতেক বলিয়া ভীষ্ম নিল ধনুস্বর, তেই বাণ মারিলেন অর্জুন উপর। গান্ডীব লইয়া করে বীর ধনঞ্জয়, গাঙ্গেয়ের বাণ কাটি করিলেন ক্ষয়। পুনঃ ভীম 10 অস্ত্র করিল সন্ধান, সে অস্ত্র কাটিলেন ইন্দ্রের সন্তান। ভীমসেন সহ যুঝে রাজা দুর্যোধন, দোহে মহাবীর্যবন্ত দোহে পরাক্রম। সাত্যকী সহিত কৃত বর্মা করে রণ, সোমদত্ত সহ যুঝে বিরাট নন্দন। দ্রোণ ধৃষ্টদ্যুম্নে যুদ্ধ অতি ঘোরতর, কাশীরাজ সহ কৃপাচার্যের সমর। ভগদত্ত সহ যুঝে পাঞ্চাল রাজন, বিরাটের সহ ভুরি শ্রবা করে রণ। শশীবিম্ব সহ যুঝে শিখণ্ডী দুর্জয়, কলম্বুস সহ যুঝে ভীমের তনয়। অভিমন্যু কর্ণে বাঁধে অতি মহারণ, দোহে মহাধনুর্ধর মহাপরাক্রম। সহদেব দুর্মুখে হইল বড় রণ, সহদেব দুর্মুখে হইল বড় রণ, আকাশ জুড়িয়া করে বাণ বরিশন। দুঃশাসন নকুলে হইল ঘোর রণ, বরিশার মেঘ যেন পরিশে সঘন। মদ্ররাজ সহিন যুঝেন যুধিষ্ঠির, দোহে বড় বীর্যবন্ত রূপে অতি স্থির। শকুনি সহিত রণ করেছে কি তান, সুরসেন কলিঙ্গেতে হইল সমান। শল্যরাজ এক বাণ করিল সন্ধান, ধর্মের হাতের ধনু করে খান খান। ধর্মরাজ অন্য ধনু ধরিলেন করে, থাক থাক বলি ব্যক্ত করিলেন স্বরে। অস্ত্র দ্বারা নিবারিল মদ্র অধিকারী, দোহে সমস্বর কেহ জিনিতে না পারি। ধৃষ্টদ্যুম্ন সহ যুদ্ধ করে দ্রোণবীর, কাটিয়া ধনুক তার ভেদিল শরীর। আর ধনু লয়ে ধৃষ্টদ্যুম্ন করে রণ, দুই বীরে মহাযুদ্ধ ঘোর দর্শন। সোমদত্ত সহ যুদ্ধ ধৃষ্টকেতু করে, অন্ধকারময় সব উভয়ের স্বরে। এককালে ধৃষ্টকেতু 9 বাণ মারে, কবচ ভেদিয়া তার বিন্ধিল শরীরে। দুই বীরে মহাযুদ্ধ বাঁধিল তুমুল, অমরে দানবে যুদ্ধ নহে সমতুল। ঘটোৎকচ অলম্বুস রাক্ষসে ধাইল, দৈত্যেরে মারিতে যেন দেবেন্দ্র আইল। 9 বাণ মারি তারে ঘটোৎকচ হাসে, মহাবীর অলম্বুস ধায় মহারসে। অস্ত্রাঘাতে দোহা অঙ্গে বহিল রুধির, করো রাক্ষসী মায়া নির্ভয় শরীর। ইলাবন্ত সহ যুদ্ধ অশ্বত্থামা করে, দুই জনে অস্ত্র বৃষ্টি করে নিরন্তরে। সিন্ধুরাজ সহ যুদ্ধ শকুনি দুর্মতি, শতাম্বুর সহ যুঝে বিরাট সন্ততি। সুদক্ষিণ সহ যুঝে সহদেব সুত, দুই বীরে সরবৃষ্টি করেন অদ্ভুত। রথে রথে গজে গজে পদাতি পদাতি, সমানে সমানে যুদ্ধ এই ধর্মনীতি।
আসো আরে ধানুকি ধানুকি, যুঝয়ে সকল সৈন্য মনেতে কৌতুকী। পরিঘ পট্টিস গদা ত্রিশূল তোমর, মুদকর মুষল শেল বর্ষে নিরন্তর। মণিমন্ত সর্প যেন আকাশেতে ধায়, উভয় সৈন্যের অস্ত্র সেই রূপে যায়। কনক রচিত নাগ আকাশ ভরিল, যোদ্ধাগণ অস্ত্র সেই রূপ আচ্ছাদিল। অস্ত্র বৃষ্টি দেখি কম্পবান দেবগণ, পড়িল যতেক সৈন্য কে করে গণন। কর্দম হইল রক্তে নদী স্রোত বয়, সাগর উথলে যেন প্রলয় সময়। পরে অভিমন্যু বীর অর্জুন নন্দন, সৈন্যের উপরে করে বাণ বরিশন। কাটিয়া অনেক সৈন্য পড়ে চারিভিতে, চঞ্চল হইল সব কৌরব সৈন্যেতে। দেখিয়া রুশিল ভীষ্ম কুরু সেনাপতি, কৃত শল্য বিবিংশতি দুর্মুখ সংহতি। চোখা স্বর মারি কাটে পারে বহুবীর, বানেতে পাণ্ডব সৈন্য করিল অস্থির। অর্জুনের পুত্র অভিমন্যু মহাবীর, ধনুক ধরিয়া হাতে নির্ভয় শরীর। শল্যরাজ রথধ্বজ কাটে এক বাণে, 3 বাণে কৃপের কাটিল সরাসনে। 9 বাণ বিন্ধিলেক দোহার শরীরে, 1 বাণে বিন্ধিলেক কৃতবর্মা বীরে। রথধ্বজ কাটে সব মারি তীক্ষ্ণ স্বর, অশ্বসহ সারথিরে দিল জমঘর। কৃতবর্মা কৃপ শল্য পরিশয়ে স্বর, জলধর বর্ষে যেন পর্বত উপর। নিবারয়ে অভিমন্যু নির্ভয় শরীর, ধনঞ্জয় সদৃশ সমরে বড় ধীর। ভীষ্মকে মারিতে যত্ন অভিমন্যু করে, নিবারয়ে ভীষ্মবীর হাতে ধনুস্বরে। কাটিয়া ভীষ্মের ধ্বজা ভূমিতে পারিল, সৈন্য মধ্যে দেবগণ তাহে প্রশংসিল। ক্রোধে ভীষ্ম দিব্য অস্ত্র সন্ধান পুরিল, অভিমন্যু রথধ্বজ সারথি কাটিল। দিব্য অস্ত্র নিল ভীষ্ম সমরে দুর্জয়, বিন্ধিয়া জর্জর করে অর্জুন তনয়। তবে মহারথী সব লয় অস্ত্রগণ, অভিমন্যু রক্ষা হেতু ধায় সর্বজন। করিলেন ভীষ্ম পরি বাণ বরিশন, নিবারয়ে সব অস্ত্র গঙ্গার নন্দন। সব অস্ত্র নিবারিয়া সবারে বিন্ধিল, পাণ্ডবের সেনাগণে জর্জর করিল। ব্যাকুল পাণ্ডব সৈন্য রণে নহে স্থির, দেখি রুশিলেন ধনঞ্জয় মহাবীর। যেন 2 অগ্নি আসি একত্র হইল, ভীষ্ম অর্জুনেতে মিশামিশি যুদ্ধ হইল। ক্রোধে অগ্নিবাণ নিল গঙ্গার নন্দন, বরুণ অস্ত্রেতে পার্থ করেন বারণ। হেনমতে 2 জনে মহাযুদ্ধ হইল, বাহুল্য হেতুক তাহা লেখা নাহি গেল। অতি ক্রোধে মহাবীর গঙ্গার নন্দন, পরশুরামের অস্ত্র করিল ক্ষেপণ। 3 লোক কম্পমান দেখি অস্ত্র বর, 10 দিক অন্ধকার কাপে চরাচর। দেখিয়া হইল ব্যস্ত প্রভু নারায়ণ, অর্জুনেরে বলিলেন কোমল বচন। নিবারণ কর অস্ত্র হইল প্রলয়, তাহে সব সৈন্য আজই মজিল নিশ্চয়। শুনি পার্থ ইন্দ্র অস্ত্র পুরিল সন্ধান, অর্ধপথে কাটিলেন করি খান খান। আকাশেতে প্রশংসা করিল দেবগণ, সাধু মহাবীর পার্থ ইন্দ্রের নন্দন। এবে পার্থ দিব্য অস্ত্র করেন সন্ধান, বাণে নিবারিল তাহা শান্তনু নন্দন। 2 জন সুশিক্ষিত মহাপরাক্রম, কেহ কারে জিনিতে না পারে কদাচন। দোহাকার ছিদ্র দোহে খুঁজিয়া বেড়ায়, না পায় সন্ধান দোহে সমরে দুর্জয়। হেন কালে ভীম মহা বিক্রম করিল, অনেক কৌরব সৈন্য রণে বিনাশিল। তাহা দেখি দ্রোণাচার্য ক্রোধাবিষ্ট মন, করিলেন ভীমপরি বাণ বরিশন। বাণে বাণ নিবারিল বীর বৃকোদর, প্রলয় হইল যুদ্ধ মহাভয়ঙ্কর। বাণ ছাড়ি গদা ধরি করে সিংহ ধ্বনি, চাহিয়া দেখেন তাহা অর্জুন আপনি। সেই অবসর পেয়ে গঙ্গার কুমার, সৈন্য 10 সহস্রে করিল সংহার। সৈন্য মারি দর্প করি জয় শব্দ দিল,
প্রথম দিনের যুদ্ধ সমাপ্ত হইল। কৌরব পাণ্ডব গেল আপনার স্থান। কাশিরাম দাস কহে শুনে পুণ্যবান।